গ্রামের এক কোণে থাকত দুষ্টু কিন্তু ভীষণ আদুরে একটি বিড়াল, নাম মিনি। প্রতিদিন সে রোদে বসে গা শুকাত আর ছোট ছোট তিতির পাখিদের পিছনে দৌড়াত, ভয় দেখিয়ে আবার হাসি মুখেই ফিরে যেত। একদিন দুপুরে মিনি দেখল একটি ছানা পাখি গাছ থেকে পড়ে গেছে। দুষ্টু হলেও মিনির মনটা ছিল খুব নরম। সে ধীরে ধীরে পাখিটাকে মুখে করে তুলে গাছের নিচে রাখল। মা পাখি এসে ছানাকে দেখে খুশিতে ডাকতে লাগল। মিনি বুঝল দুষ্টুমি মজার হলেও কাউকে সাহায্য করার আনন্দই সবচেয়ে বড়। সেই দিন থেকে মিনি গ্রামের সবার হিরো বিড়াল হয়ে গেল আর দুষ্টুমিও কমিয়ে দিল, অবশ্য সামান্যই। মিয়াও।